আরে রমজান ভাই কি করতেছেন ভাই? ভাই চা খাবো তো, ওই জন্য আপনার গরম পানি তৈরি করতেছে। কি ঠান্ডা পানি দিয়ে কি চা হয় নাকি ভাই? কি বলেন ঠান্ডা পানি? আচ্ছা, গরম পানি হাত আবার এই যে ধোঁয়াও তো উঠতেছে ভাই। হাত পুড়ে যেতেছে। আপনারা কি বলেন? এটা দেখেন, এই যে আজকে চা পানি খাবো, দেখেন। আচ্ছা, এই পানিতে চা? আজকে আমরা আজব এক ইলেকট্রিক কল নিয়ে আসছি। আচ্ছা এই দেখেন ভাই, গরম হয়েছে তো? হ্যাঁ, গরম হচ্ছে মানে এই দেখেন, এই আচ্ছা আচ্ছা, গরম দেখেন হচ্ছে না? ঠান্ডা একেবারে। পানি থেকে আপনার এরকম হবে? অবশ্যই না, ঠান্ডা অবশ্যই পানিতে না। কিন্তু এই যে রং চাটা কিন্তু হবে না। হবে না। আচ্ছা, পানিটা গরম হয়েছে বিধায় কিন্তু রং চাটা হচ্ছে এবং ধোঁয়াও কিন্তু উঠতেছে। ভাই এটা কি হিটার নিয়ে আসছেন ভাই? কিন্তু আজব একটা মানে মেশিন নিয়ে আসছি, যেটা আপনার আচ্ছা আজব অফার থাকবে আজকে। আচ্ছা, এটা কি ইনস্ট্যান্ট হিটার ভাই? ইনস্ট্যান্ট হিটার। আচ্ছা, মানে যখন আমার গরম পানি দরকার হবে গরম পানি পাবো, যখন ঠান্ডা পানি দরকার হবে ঠান্ডা পানি পাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যখন আচ্ছা ঠান্ডা পানি দরকার তখন ঠান্ডা পানি পাবেন। আচ্ছা আর যখন আপনার গরম পানি লাগবে তখন গরম পানি পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে? আপনার আব্বা আম্মা যারা অজু করে, তাদের জন্য শীতের কালে এর দরকার আছে। রাইট এরপর যারা আপনার এই গোসল করতে চায়, গরম পানি ছাড়া গোসল করতে পারে না, রাইট। তাদের জন্য কিন্তু এটা দরকার আছে। আচ্ছা ঠিক আচ্ছা আছে? এটা বাসা বাড়িতে সবসময় দরকার। আপনি আচ্ছা, একটা গিজার কিনতে গেলে 40,000, 50,000, 30,000 টাকা লাগে। ভালো একটা গিজার কিনতে হ্যাঁ। গেলে কিন্তু 20,000 টাকা লাগে। দিয়ে লাগে, কিন্তু এখন কিন্তু আপনার সেই 20,000 টাকার কাজ কিন্তু আজকে এই অল্প টাকার ভিতরে সারতে এই পারবেন। অল্প টাকার ভিতরেই? অল্প টাকার ভিতরে আচ্ছা, সারতে এটা পারবেন। মানে কত কত টেম্পারেচার গরম হবে এটা ভাই? এটাতে আপনি 80-100 পর্যন্ত উঠবে। আচ্ছা, দেখেন আমি একটু দুধ চা আবার তৈরি এখানে করি। ডিসপ্লেও আছে নাকি? আবার ডিসপ্লেও আছে। আচ্ছা আচ্ছা, একটু দুধ চা তৈরি করে দেখেন। ওকে, এই দুধ দেখেন। চা। এই যে রং চা হলো, চাইলে রং চা আপনারা হলো, এবং দুধ চাইলে দুধ চা চাও তৈরি করে করবেন। কিন্তু দেখেন। খেতে পারবেন। দেখেন কত আচ্ছা, ওকে, সুন্দর। একে হাসান আছে এই যে আমাদের দেখেন। সাথে, গোপন আছে আমাদের সাথে, ওকে দেখেন এই যে কত সুন্দর দুধ চা হয়ে গেছে দুধ ভাই। চা হয়ে গেছে কিন্তু। ওয়াও! ওয়াও! চিনি কোথায় দেখি? আরে দেখেন এই যে পানির ফ্লোটা দেখেন, এই কিন্তু চিনি অনেক বেশি। অনেক বেশি। আচ্ছা পানির ফ্লো আমি বাড়াই দিছি, আমি কমে রাখছি ভাই। আচ্ছা আচ্ছা ভাই দিব? আচ্ছা, বাড়ানো যাবে? আরে ভাই কি বলে, এই দেখেন পানির স্পিড দেখেন ও না, মাথা খারাপ রে, হয়ে যাবে। দেখেন পানির স্পিডটা Full দেখেন। speed, কত আর এই speed আগে তো দেখেন। প্লাস্টিকের কল দেখছিলাম ভাই। আগে ছিল প্লাস্টিক কল, এখন কিন্তু আমরা মেটাল কল নিয়ে আসছি। মেটাল কল? মেটাল কল। এবং আচ্ছা, একটা কথা না বলে না, এটা কি কোন কোম্পানি কোন সেটা বলতে কোম্পানির? হবে। একদম সবচেয়ে আলাদা সৃষ্টিকারী এবং আচ্ছা বিখ্যাত একটা কোম্পানি, যেটা হচ্ছে আচ্ছা, আপনার মিয়াকো। কোম্পানি। আচ্ছা, মিয়াকো কোম্পানির কিন্তু কোম্পানির আজকে ওয়াটার হিটার নিয়ে আসছে আমরা। আচ্ছা, ওয়াটার এটা হিটার, এবং কল। যেটা আপনারা জাস্ট ছাড়ার সাথে সাথে কিন্তু গরম পানি বের হওয়া তার শুরু সাথে করবে। সাথে সেকেন্ডেই গরম পানি পেয়ে যাবেন। আচ্ছা, সেকেন্ডেই গরম পানি। গরম পানি পেয়ে আচ্ছা, যাবেন। এবং দেখেন সুন্দর একটা ডিসপ্লেও আছে, পানিটা কতটুকু গরম হবে। আচ্ছা, এখন তো এটা হচ্ছে গরম পানি আসতেছে, গরম পানি যখন আসছে। ঠান্ডা পানি দরকার হবে তখন কি ঠান্ডা করব? পানি যখন এর সাথে সাথে আপনি ঘুরে এটা এদিক নিয়ে যাবেন। আচ্ছা, দেখেন এখানে কিন্তু এই দেখেন। লেখা আছে হট এন্ড কোল্ড হ্যাঁ, অপশন hot and কিন্তু cold। দেওয়া আছে। মাঝখানে নিয়ে আসলে কিন্তু সেটা অফ হয়ে যাবে কলটা। হ্যাঁ, কলটা অফ হয়ে যাবে। এখান আচ্ছা থেকে কিন্তু আপনি আস্তে দেখবেন হিটটা কমতে থাকবে। আচ্ছা, আর হিটটা কমতে আপনাকে থাকবে। ঠান্ডা পানিটা দিবে। আচ্ছা, ঠান্ডা পানিটা দিবে। জি। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের কিন্তু, এবং কলটা দেখেন খুবই সুন্দর একটা কল। আগে প্লাস্টিকের কল ছিল, জি, আর metal এর এখন কল। কিন্তু মেটালের কল চলে আসে। এটা কি যে কোনো লাইনে দেওয়া যাবে তো ভাই? যে কোনো লাইনে দেওয়া যাবে, তবে আপনার অবশ্যই বাসা বাড়িতে যখন আপনি এটা লাগাবেন, আচ্ছা অবশ্যই আপনি ভালো একটা টেকনিশিয়ান দিয়ে লাগাবেন। আচ্ছা এখানে যে ফিটিংসটা কিন্তু আমার পিছনে দেওয়া আছে, দেখেন এই যে। আচ্ছা, ফিটিংসটা ফিটিংসটা পিছনেই কিন্তু দেওয়া আছে। আমরা এটা দিয়ে দিছি। আচ্ছা আপনার আর কিছু লাগবে না, জাস্ট আপনি এটা লাগিয়ে দিবেন আচ্ছা এবং ভালো একটা টেকনিশিয়ান দিয়ে আপনি লাগাবেন। আচ্ছা, দেখেন ঠিক আছে? এটা আপনারা চাইলে জি। কিচেন রুমে যে সিঙ্কটা আছে, সিঙ্কের উপরেও চাইলে কিন্তু আপনারা লাগাতে আর পারবেন। এটা দিয়ে দেখেন কয়েলটা দেখেন, আমার আচ্ছা, কয়েলটা কত সুন্দর, দেখেন অনেক হেভি কয়েল। দেখেন ওরে ভাই, সম্পূর্ণ এসএস এর একটা কয়েল দেওয়া আছে। এসএস এর কয়েল? এসএস এর কয়েল দেওয়া আছে আচ্ছা এবং 100% সেফটি। আপনাদের পানিতে কোনো কারেন্ট আসবে না, কোনো শর্ট করবে না, কোনো আচ্ছা, কিছু করবে না। কোনো কিছু করবে না? কোনো কিছু করবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে? ওকে। দেখেন শীতের আগেই আপনারা যারা একটা ভাবছেন একটা গিজার কিনবেন বা হিটার কিনবেন, জি। আর এই ইনস্ট্যান্ট হিটার যদি আপনারা কিনেন, একবার ইনস্ট্যান্ট আপনারা গরম পানি পাবেন, চাইলে ঠান্ডা পানিও পাবেন। আর শীতের আগে আপনারা কিনে ফেলবেন যাতে কম প্রাইসে আপনারা নিতে পারেন। শীতকালে কিন্তু এগুলো প্রাইস অনেক বেড়ে যায়। এটা অন্তত আমরা আজকে যে প্রাইস দেবো, একটা ধামাক অফার দিব। আচ্ছা এই ধামাক অফারে আপনি কখনো আর কিনতে পারবেন না। আচ্ছা, এবং ঠিক আছে? এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটা যেন যদি কোনো আপনি কোনো ব্র্যান্ড না। যে আপনার শীতের সময় যদি কিনতে হয়, তাহলে কিন্তু আপনার সর্বনিম্ন আজকে আমরা যে প্রাইস দেবো তার থেকে 2,000 টাকা প্রাইস বেশি দিয়ে কিনতে হবে। 2000 টাকা জি, প্রাইস বেশি দিয়ে কিনতে হবে? রেট অনেক বেশি বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা এই জন্য আমরা আগে ভাগে দিছি, যাতে আপনারা শীতের সময় লাগাবেন, এখন নিয়ে রেখে দেন, আচ্ছা আচ্ছা, আপনার লাভ হবে। ওকে দেখেন ওকে। কোম্পানি কিন্তু মিয়াকো। মিয়াকো? জি, মিয়াকো আচ্ছা, কোম্পানি। মিয়াকো কোম্পানি কিন্তু সবাই জানে, মিয়াকো কেনা সম্পদ কিনা কিন্তু সমান কথা। সমান কথা। আর এই একটা ইনস্ট্যান্ট কল হিটার, আর এখানে এইটা কিন্তু মাঝখানে যদি আপনি এখানে দিবেন, আচ্ছা, এটা কিন্তু অফ থাকবে। অফ থাকবে? এটা কিন্তু অফ। আচ্ছা, এবং off হয়ে যে যাবে। কোনো ধরনের লাইনে কিন্তু আপনারা লাগাতে পারবেন। যে কোনো লাইনে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা তো ইলেকট্রিক ভাইয়া? সম্পূর্ণ ইলেকট্রিক। আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে সবার কিন্তু প্রশ্ন এটা থাকবে। আসলে বিদ্যুৎ বিল এটা কিন্তু আপনার বেশি সময় চলে না। আচ্ছা। আপনি সাধারণত আপনি দেখা যায় একটা চা খাবেন 1-2 মিনিটের ব্যাপার। আচ্ছা, বা শীতকালে অজু করবেন? ঠিক আছে, অজু করবেন, সেখানে 1-2 মিনিটের ব্যাপার। আচ্ছা, চাইলে গোসলও তো আর করতে পারবে? যখন গোসল করবেন তখন হয়তো দেখা 10-15 মিনিট চলে। রাইট ঠিক আছে, বা 20 মিনিট চলে। রাইট ঠিক আছে, তখন আর আপনার বিদ্যুৎ বিল তেমন একটা বেশি আসে না। রাইট রাইট রাইট। আপনি একটা গিজার ইউজ করেন, যেহেতু একটা গিজারে আপনি অবশ্যই মাসে দেখা যায় আপনার 500 থেকে 1000 টাকা বিল আসে, আচ্ছা কিন্তু এটাতে তার অর্ধেক আসবে। আচ্ছা, দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লে শো করবে
কতটুকু গরম হচ্ছে বা কতটুকু ঠান্ডা হচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। সুতরাং আপনারা কিন্তু সেই অনুপাতে আপনারা টেম্পারেচারটা কন্ট্রোলও করতে পারবেন। দেখেন এটার সাইজ তো একটাই আছে কলের নাকি? আমরা শুধু আজকে একটা সাইজ দিচ্ছি। আচ্ছা, তবে আমাদের কাছে আরেকটা শাওয়ার আছে, যেটা আপনার শাওয়ার সিস্টেমও আছে। শাওয়ার সিস্টেম আছে, আচ্ছা, গোসল করার জন্য। আচ্ছা, শাওয়ারটা আমাদের কাছে নিতে হবে। আচ্ছা দেখেন আমরা কিন্তু বলে দিচ্ছি দুই ভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এখানে কিন্তু কুল অপশন আছে এবং হট অপশন আছে। এখন কিন্তু কুল অপশনে চলতেছে। আপনারা যদি এই পাশে ঘুরে দেন, হটে যদি চলে যায় তাহলে কিন্তু এখন গরম পানিটা এখান থেকে বের হবে। আচ্ছা দেখেন স্টপ আছে, হট আছে, কোল্ড আছে। আপনারা এক ইনস্ট্যান্ট হিটারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হট এন্ড কোল্ড। এবং শীতের দিনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, গরমের দিনও চাইলেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু এই যে টেম্পারেচার কিন্তু এখানে বাড়া শুরু হয়ে গেছে এবং 3 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা গরম পানিটা পাবেন। 3 সেকেন্ড না ভাই, সাথে সাথে পাবেন, সাথে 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 আপনি গরম পানি। আচ্ছা এই যে দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে। পরে যারা জয়েন করেছেন আমরা আবার একটু চাটা করে দেখাবো। আর এটা প্যাকেটটাও আমরা একটু দেখিয়ে দিই। পাওয়ারফুল হিটিং এলিমেন্ট এবং দেখেন 60 ডিগ্রির উপরে কিন্তু ওয়াটার টেম্পারেচারটা যাবে। আচ্ছা দেখেন কোনো ধরনের কোনো পানি বয়েল করতে হবে না, কিছু করতে হবে না। যারা শাওয়ার চান, শাওয়ারও কিন্তু আছে। শাওয়ার চান, আমাদের কাছে শাওয়ারটাও আছে। দেখেন এটা তো কিন্তু একবার সহকারে, আচ্ছা স্ট্যান্ড সহকারে, স্ট্যান্ড সহকারে, স্ট্যান্ড সহকারে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু খুলে দেখাই। আচ্ছা একটু খুলে দেখাই ভাই। এটাও কিন্তু মিয়াকোর। হ্যাঁ, এটাও মিয়াকোর। এটাও কিন্তু মিয়াকোর। ওকে, আপনারা দেখেন ইনস্ট্যান্ট আপনারা গরম পানি পাবেন এই ইনস্ট্যান্ট কল হিটারে। দেখেন এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস এবং সিজনাল যখন শীতকাল আসে তখন কিন্তু এই প্রোডাক্টের দামগুলো কিন্তু বেড়ে যায়। এই জন্যই কিন্তু শীত আসার আগে আপনাদের জন্য আমরা কিন্তু কম প্রাইসে কিন্তু আজকে আমরা এই ইনস্ট্যান্ট কল হিটার আনছি। এবং গত বছরের চেয়ে এই বছরের কল হিটার গুলো কিন্তু আরো উন্নত মানের, কারণ কলটা হচ্ছে 100% মেটালের। কিন্তু দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মিয়াকো ব্র্যান্ডের ডিসপ্লে আছে, অনেকগুলো কিন্তু ডিসপ্লে থাকে না, এটা কিন্তু আপনার ডিসপ্লে পেয়ে যাবেন ভাই। এটা কোনো ইলেকট্রিক শর্ট করবে না তো? এটা কোনো ইলেকট্রিক শর্ট করবে না ভাই। আচ্ছা এটা খুবই ভালো। দেখেন এই যে আমি কিন্তু ধরতেছি এই জায়গায়, তারপর এই জায়গায় ধরতেছি, কোনো ধরনের কোনো ইলেকট্রিক শর্ট কিন্তু নাই। আপনারা ওরকম কোনো চিন্তা কিন্তু করতে হবে না। আচ্ছা আমার একটা লাগবে, ওকে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এরকম আপনারা কল যারা নিতে চান সারা বাংলাদেশ নেওয়া যাবে তো ভাই? সারা বাংলাদেশে নেওয়া যাবে। আচ্ছা এইটা কিন্তু এই যে শাওয়ার, এটা দেখেন শাওয়ারটা এটা এইভাবে কিন্তু লাগানো থাকবে। আচ্ছা এটা কিন্তু আপনার এসে লাগবে, আচ্ছা এইভাবে থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর আপনি গোসল করতে পারবেন। আচ্ছা এটা কি কিসের মাধ্যমে লাগবে ভাই? এটা আপনার লাগবে আপনার আপনার উপরে যে ঝর্ণা আছে, আচ্ছা ঝর্ণার সাথে এটা লাগবে। আচ্ছা ঝর্ণার সাথে, ঝর্ণার সাথে লাগবে। আচ্ছা ঝর্ণার সাথে এটা লাগালেই দেখেন এখানে অপশন আছে, অপশন আছে হট এন্ড কোল্ড। এই যে অন এর অফ অন এর সিস্টেম হচ্ছে এটা। সিস্টেম আছে দেখেন। আচ্ছা আচ্ছা এই যে অফ অন এর সিস্টেম আছে। ওকে ওকে, ঠিক আছে, এই অফ অন এর সিস্টেম আছে। আচ্ছা এরপরে নিচেরটা হচ্ছে ঠিক আছে, এটা সেটা কমানো বাড়ানো, আচ্ছা কম বেশি হবে, মানে গরম পানিটা কমানো বাড়ানোর জন্য। এটা দেখেন মিয়াকো। আচ্ছা এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু রয়েছে আজকে ডিএন স্টোর, সবার পরিচিত ডিএন স্টোর রমজান ভাইয়ের শোরুমে। এবং তাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয় তলায় 1, 2, 21, 22, 23 নাম্বার দোকান। নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। তবে আজকে দেখেন এগুলো কিন্তু আগে 4000 5000 টাকা সেল হইতো, আজকে কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস অবশ্যই থাকবে, কারণ শীতের আগে যেহেতু শীতকাল আসলে কিন্তু আবার দামটাও বেড়ে যায়, দাম বেড়ে যায়। আচ্ছা তো এই যে দেখেন অনেক কলে কিন্তু ভাই আগে ডিসপ্লে ছিল না, এটাতে কিন্তু ডিসপ্লে আছে। আপনারা টেম্পারেচারটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শীতের দিনেও ইউজ করতে পারবেন, গরমকালেও ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় সেট করা যাবে। তো যে কোনো জায়গায় সেট করতে পারবেন। আপনি রান্না করে আপনার দেখা যায় আপনার ওয়াইফ রান্না করতেছে, তার হাতে ঠান্ডা লাগতেছে, তার ঠান্ডা কাশি লেগে আছে, রাইট? কিন্তু আপনার আম্মা রান্না করতেছে, রাইট? আপনার আম্মাকে একটা রান্না করে লাগিয়ে দিলেন, সে আরামে সবকিছু ওয়াশ করতে পারবে, তার ঠান্ডা কাশি আর লাগবে না, রাইট? এই জিনিসগুলো কাজের জিনিস। আমরা আছে না যে কাজটা আননেসেসারি, মানে কোনো কাজে লাগবে না এরকম জিনিস কিন্তু আমরা আনি, রাইট রাইট। যেটা কাজে লাগবে সেই জিনিসগুলো আছে। আচ্ছা এখন আমরা এই জিনিসগুলো এই জন্য নিয়ে আসছি খুব দ্রুত, কারণ দেখা যাচ্ছে কি এগুলো দেখা শীতের সময় অনেক ক্রাইসিস থাকে, পাওয়া যায় না এবং দাম উল্টাপাল্টা হয়ে যায়, রাইট? এই জন্য আমরা চাচ্ছি কি আমরা এখন আমরা দিব আপনাদের কিছু মানে একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা আপনারা যদি শীতের সময় লাগে আপনারা শীতের সময় লাগাবেন, এখন নিয়ে একটা রেখে দিবেন। আচ্ছা এখন নিয়ে একটা রেখে দিলেন, কিন্তু পরবর্তী দেখা যায় এই প্রোডাক্টটা যদি 2000 টাকা বেড়ে যায় তখন আপনার কেমন লাগবে? আচ্ছা ওকে, দেখেন এটা কোনো কারেন্টের কোনো শর্ট টট কিন্তু করার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। এই যে আমি ধরতেছি দেখেন, আচ্ছা আমিও কিন্তু ধরে দেখিয়েছি। আচ্ছা দেখেন আমিও কিন্তু ধরতেছি, এদিকেও ধরতেছি, পানিতে হাত দিলাম, পানি কিন্তু গরম। আচ্ছা দেখেন পানিতেও কিন্তু কোনো ধরনের কোনো শর্ট টট হবে না। আচ্ছা আচ্ছা ওকে, একেবারে সেফ কিন্তু এই জিনিসটা। তো আজকের প্রাইস কত দিচ্ছেন ভাই এটাতে? আমাদের এটা নরমাল যে প্রাইস ছিল 5500 টাকা, আচ্ছা সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিয়েছিলাম 5000 টাকা। আচ্ছা ঠিক আছে, তবে আজকে একটা আখিরি অফার দিব, আখিরি অফার সবাই থক হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, আখিরি অফারটা কি, যারা এই প্রোডাক্টটা এক পিস নেবেন, আচ্ছা তাদের জন্য 3500 টাকা।
এক পিস নিলে 3500 টাকা। 3500, তার মানে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা যারা দুইটা নেবেন তাদের জন্য 6000 টাকা। তাইলে দুইটা মিলে 1000 টাকা আরো ডিসকাউন্ট। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা দুইটা নিলে 6000 টাকা, দুইটা নিলে 6000 টাকা, একটা নিলে কিন্তু 3500 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আগের চেয়েও কিন্তু বারবার বলছি আমরা এটা আপডেট করা, কারণ কলটা কিন্তু এটা হচ্ছে মেটালের, আগে কিন্তু প্লাস্টিকের কল ছিল। তো সেই ক্ষেত্রে এইটা কিন্তু একটা সিঙ্গেল যারা নেবেন মাত্র 3500 টাকা হলে পেয়ে যাবেন, আর দুইটা নিলে কিন্তু 6000 টাকা। অবশ্যই, কারণ শীত আসলে কিন্তু এই প্রোডাক্টের দামই হয়ে যাবে কিন্তু 5 থেকে 5500 টাকা সর্বনিম্ন। আমাদের এখন যে প্রাইসটা আছে বললাম 5500 টাকা, সেই 5500 টাকায় আপনাদের কিনতে হবে। মিয়াকো ব্র্যান্ড বলে, মিয়াকো ব্র্যান্ড, রাইট। অন্যান্য ব্র্যান্ড যেগুলো নাম ছাড়া ব্র্যান্ড, সেগুলো কোনো নাম নেই, ব্র্যান্ড নেই, সেগুলোই আপনি দেখবেন যে বিক্রি হয় 5000-6000 টাকা। রাইট রাইট। তো মিয়াকো ব্র্যান্ডেরই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আবার একটু চা করে দেখাবো, যারা পরে জয়েন করেছেন দেখেন কি পরিমাণ গরম হয়। দেখেন এই যে হট নিতে হলে কিন্তু এই পাশে কলটা দিতে হবে। আপনি দেখেন চায়ের কালারটা দেখেন। আচ্ছা দেখেন এই চা কিন্তু আমরা এই গরম পানি দিয়ে করেছিলাম। আচ্ছা আবারও কিন্তু আমরা করে দেখাবো। আর সারা বাংলাদেশ দেওয়া যাবে তো ভাই? অবশ্যই সারা বাংলাদেশে আমরা দিব। আচ্ছা তবে আমি আরেকটা কথা বলি, যারা 4 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। 4 পিস নেবেন? 4 পিস যারা নেবেন, 4 পিস নিলে তো 12000 টাকা নাকি? হ্যাঁ 12000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। দেখেন এক পিস কিন্তু 3500 টাকা, সেক্ষেত্রে 4 পিসের দাম আসে কিন্তু হচ্ছে প্রায় 14000 টাকা, সেক্ষেত্রে 12000 টাকা পাচ্ছেন। আবার ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। দেখেন কি পরিমাণ গরম হয় এই পানি, এই ইনস্ট্যান্ট হিটারে, সেটা কিন্তু আমরা এখন দেখাবো। দেখেন এই যে যদি পানিটা গরম না হয় তাহলে কিন্তু এই রং চাটা হবে না, রাইট, কালারটা কিন্তু আসবে না। আচ্ছা দেখেন এইখানে কিন্তু এই যে টেম্পারেচারও বাড়তেছে, এখানে কিন্তু আমাদের রং চাও হচ্ছে। আর এই যে এই রং চা গুলো কিন্তু আমরা এই পানি দিয়ে কিন্তু বানিয়েছি। আচ্ছা আচ্ছা ওকে, মিয়াকো ব্র্যান্ডের। তো আর এই যে ইনস্ট্যান্ট যে শাওয়ারটা আছে, তারা কিন্তু দুধ চাও খেতে পারবেন, যারা কফি খাবেন তারা কিন্তু কফিও খেতে পারবেন। আচ্ছা দেখেন এটা শুধু বাসায় না, চাইলে আপনারা অফিসেও কিন্তু লাগিয়ে রাখতে পারেন। যারা বেশি বেশি চা খায় সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট পানিটা গরম করে কিন্তু আপনারা চা খেতে পারবেন। আর এই যে শাওয়ারটা আছে ভাইয়া, শাওয়ারটা আমরা বলি, শাওয়ারটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। শাওয়ারটা আমাদের নরমাল প্রাইস হলো 3500 টাকা। 3500। জি, যারা মিয়াকুর এই শাওয়ারটা নেবেন, মিয়াকু নাম, অন্য কোনো নাম না, মিয়াকুর এই নাম, এই শাওয়ারটা যারা নেবেন তাদের জন্য আমরা প্রাইস দিব অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা? অনলি মাত্র এই শাওয়ার মাত্র 2000 টাকা হলে এই শাওয়ারটা নিতে পারবেন। এবং যারা দুইটা নেবেন, এবং দুইটা নিলে আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র কি বলবো বলেন, কত? দুইটা নিলে তো 4000 টাকা হয়, সেক্ষেত্রে কত দিবেন? 4000 ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি। আচ্ছা দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা ওকে, শাওয়ারটা দেখানো যায় না? অবশ্যই যে দেখাচ্ছি ভাইয়া, এটা আপনার স্ট্যান্ড, এটা খোলা যাবে। দেখেন আচ্ছা এটা খুলে দেখাচ্ছি, এই খোলা যাবে। আচ্ছা আগে আমাদের এরকম একটা ছিল, ঠিক আছে, শুধু আপনার এই স্ট্যান্ড ছিল না। আচ্ছা স্ট্যান্ড ছিল না, না এখন মিয়াকো কোম্পানি নিয়ে আসছে স্ট্যান্ড সহ আপডেট। আচ্ছা স্ট্যান্ড সহ আপডেট। প্যাকেটটা দেখাই দিই, দেখেন প্যাকেটটা দেখেন। আচ্ছা ওকে, প্যাকেটটা আমরা দেখাই দিই। আচ্ছা এরকম থাকবে হচ্ছে প্যাকেটটা। জি আচ্ছা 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 ওকে। এবং পরে এই যে এই পাইপটা সেট করব নাকি? এই পাইপটা সেট করবেন। আচ্ছা এই পাইপটা সেট করে আমরা কিসের সাথে কানেকশন দিব ভাইয়া? আপনি কারেন্টের সাথে কানেকশন দিবেন, এই যে কারেন্ট থাকবে। আচ্ছা এই কারেন্টের সাথে কানেকশন দিবেন, এই যে কারেন্টের সাথে। জি আচ্ছা এই যে কানেকশন দিবেন। দেখেন এটা তো কোনো ইলেকট্রিক শর্ট তো করবে না ভাই? না এটা কোনো ইলেকট্রিক শর্ট করবে না। আচ্ছা আচ্ছা এটাও সেম, ইলেকট্রিক শর্ট করবে না। আচ্ছা এটাও কিন্তু সেম, এবং এটা কিন্তু হচ্ছে ইলেকট্রিক শাওয়ার, আপনারা গরম পানি পাবেন এটা দিও। এবং এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে। এটার প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা, এবং দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কোন টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? অবশ্যই আমাদের 500 থেকে 1000 অ্যাডভান্স করতে হবে। 500 থেকে 1000 টাকা, 500 থেকে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা তবে আমাদেরকে কল করে নেবেন, কারণ অনেকে দেখা যায় এখন বিভিন্ন লোক আছে আপনার ভিডিওগুলো কপি করে, লোক আছে ভিডিওগুলো কপি করে। এর জন্য আমি আপনাদের বলি, আমাদের এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা এই নাম্বারগুলো যেমন বিকাশ আছে, এটা যেমন নগদ আছে, এটা যেমন রকেট আছে, এবং এটা হলো বিকাশ এজেন্ট নাম্বার। বিকাশ এজেন্ট নাম্বারও আছে। এই এজেন্ট নাম্বারে আপনি ক্যাশ আউট করতে পারেন সরাসরি। আচ্ছা আচ্ছা। এবং বিকাশের এই একটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনি সেন্ড মানি করতে পারবেন। আচ্ছা আমাদের এই নাম্বারটা সেন্ড মানি করবেন না, কারণ এই নাম্বারটা আপাতত এই বন্ধ আছে। আচ্ছা এই নাম্বারটা করতে পারবেন। স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে, আমাদের এই নাম্বারগুলো কিন্তু ডিএনএস নাম্বার। আচ্ছা শুধুমাত্র আপনি অন্য কোনো অ্যাকাউন্টে লেনদেন করবেন না। আচ্ছা আচ্ছা ওকে, শুধুমাত্র এই নাম্বারগুলোতে এবং স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এবং কল হচ্ছে 3500 টাকা, দুইটা নিলে কিন্তু 6000 টাকা, চারটা নিলে কিন্তু 12000 টাকা থাকবে। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে যদি চারটা নেওয়া হয়। আচ্ছা দুইটা নিলে তো আপনি ডিসকাউন্ট করে দিয়েছেন, 1000 টাকা ডিসকাউন্ট থাকছে। এটা যারা দুইটা নেবেন, আচ্ছা বলে দিচ্ছি বারবার, আমাদের ভিডিওটা ফুল দেখেন। অনেকে আমাদের ভিডিও ফুল না দেখে অল্প ফোন দেখে ফোন দেয়, পরে ডিটেইলসটা আমরা বলতে গেলে সময় লাগে। তো আপনারা ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, ঠিক আছে? ফুল ভিডিওটা কষ্ট করে দেখেন,
দেখার পরে আমরা আমাদেরকে নক দেন। আর অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন, কারণ আজকে যদি দরকার নাও হতে পারে আপনাদের 2 দিন পরে দরকার হলেও কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের কিন্তু ইনস্ট্যান্ট কল হিটার দেখাচ্ছি, ইনস্ট্যান্ট কিন্তু শাওয়ারও কিন্তু আমরা দেখাচ্ছি, গরম ঠান্ডা দুইটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং এইটা কিন্তু খুবই অল্প বিদ্যুৎ বিল আসবে। আর যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা এগুলো নিতে পারবেন।